হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে আমাদের এই ভিডিওতে স্বাগতম। দেখতে থাকো ভিডিওটা। আমাদের লফটে এই শীতে কিছু নতুন নতুন বাচ্চা হয়েছে, তাই তোমাদের সাথে এই ভিডিওটা করে শেয়ার করছি। দেখো তোমরা বাচ্চাগুলো কেমন লাগে তোমাদের। দেখো পায়রাগুলো, মানে সবই আমার বাড়ি হাই ফ্লাইং পায়রা। আমার বাড়ি কোনো ম্যাড্রাস বা ওইসব কোনো পায়রা নেই। আমার ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি, কিন্তু এখনও আনা হয়নি। এই দেখো পায়রাগুলো, যেগুলো সাদা মাথায় রুটি পায়ে জুটি দেখছো, ওগুলো সব দেশি পায়রা। আর তোমরা তো আগেও ভিডিওতে দেখেছো, তোমাদেরকে দেখিয়েছি। এই যেমন লফট, এই লফটটা এখনও পুরো কমপ্লিট হয়নি, একটু রং করতে বাকি আছে সাইডগুলো। লফটটা কেমন লাগে তোমাদের একটু কমেন্ট করে বলো, সবাই কমেন্ট করে জানিও। আমার তো খুবই পছন্দের লফটটা। আমরা অবশ্য কোনো মিস্ত্রি দিয়ে বানাইনি, আমরা নিজেরাই বানিয়েছি। আমার বাবা, আমি আর একটা দাদা ছিল। আর এই দেখো একটা নতুন বাচ্চা, এটা খুবই সুন্দর বাচ্চাটা। এটা আমাদের গিরিবাজের বাচ্চা। হাতে ধরে দেখাতে পারছি না কারণ দূরে আছে, সকাল হয়ে গেছে তো ছেড়ে দিয়েছি, তারপরে ভিডিও করছি, ওর জন্য হাতে ধরে দেখাতে পারছি না। দেখো দূর থেকে দেখাচ্ছি তোমাদের কেমন লাগে। এই দেখো পায়রাগুলো, একটা ওই যে উপরে যে বাচ্চাটা দেখালাম তারই এটা মেল ছিল। আর এই দেখো লাল চিলে পায়রা। আর এই যে সেই উপরের বাচ্চাটার বাবা, এটা হলুদ চোখ আর ওর মা সাদা চোখ। বুঝতে পেরেছো? ওই এর থেকেই বেরিয়েছে হচ্ছে সাদা চোখের বাচ্চা। সাদা চোখের বেশিরভাগ বেরোয়, দুই একবার হয়তো হলুদ চোখ বেরোয়, কিন্তু প্রচুর ওড়ে, প্রচুর ফ্লাইং। এই এক জোড়া পেয়ার আছে আমার বাড়ি, পেয়ারটাও অসাধারণ। এটা সাদা চোখ, এটা হলুদ চোখ। আমার সিস্টেমটা অন্যরকম, আমি একটা হলুদ চোখ একটা সাদা চোখ দিয়ে জোড়া দিই। বেশিরভাগই আমার একটা হলুদ চোখ একটা সাদা চোখের জোড়া। এই দেখো পায়রাগুলো। আর এই যে আমাদের বাড়ি দেশি, আর এই যে লাল চিলার সুন্দরী পায়রা আছে। এই দেশি, এই যে সাদা যে পায়রাটা দেখছো, আর এই যে এটা ছেলে পায়রা। এই দুটো বাচ্চা একটা বাচ্চা ফুটেছে হয়তো, ওই জন্য তোমাদের সাথে একটু দেখাতে চাচ্ছি। এই দেখো বাচ্চাটা দেখাই, ডিম আজকেই সবে ফুটলো। এই যে মেয়ে পায়রাটার বাচ্চা, দেখো ডিমের খোসাগুলো এখানে পড়ে, এটা আমি বার করেছি, এটা এখানে ছিল না, বার করছি। এই দেখো একটা বাচ্চা সবে ফুটেছে, সবে ফুটেছে। আর এই ডিমটাও যে ফুটবে দেখেছো, ছোটে মানে ফোটার দাগ হয়ে গেছে। এই দেখো ডিম দুটো, এই ডিমের খোসাটা আমরা ফেলে দিই, দাঁড়াও। এই দেখো মেয়ে পায়রাটা খুবই সুন্দর। মেয়ে পায়রাটা খুব সুন্দর বাচ্চা তোলে, এদের বাচ্চাগুলো খুব সুন্দর হয়। আর তোমাদের তো দেখেছো আগের ভিডিওতে, এদের বাচ্চা আগের পেয়ারটা ছিল কত সুন্দর। এই যে মেয়ে পায়রাটা অসাধারণ। মেয়ে পায়রাটা অনেক বছর ধরে আমাদের বাড়িতে আছে, খুবই সুন্দর পায়রাটা, আমার খুবই পছন্দের। আর এই যে ছেলে পায়রাটা হচ্ছে মেল পায়রাটা। আর এই যে চিলেটাও মেয়ে পায়রা, কিন্তু কেউ এমন আছে ছেলে পায়রা। এই যে দেখো পায়রাগুলো কত সুন্দর, আমার খুব পছন্দের পায়রা। আমার বাড়িতে খুব বেশি পায়রা আমি রাখি না, অল্প কিছু পায়রা, কিন্তু আমার খুব পছন্দের এগুলো। যাই হোক, এগুলো খুব পছন্দের। এই দেখো সব পায়রাগুলো। আর এই যে সেই মেয়ে পায়রাটা। বন্ধুরা, তোমাদের পায়রাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবো। সবই আমার পছন্দের পায়রা। আর এই যে এই মেয়েটা দেখছো উপরে, এই জোড়া ছিল ওইটার ফিমেল, এটা ডিম তাই দিচ্ছে। আমার পায়রাগুলো খুবই পছন্দের, আমার যেগুলো সব পছন্দেরই পায়রা। তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুল করো না। এই দেখো এই যে ওই সাদা জোড়ার নর পায়রাটা, মানে ছেলেটা। আর এই যে সুন্দরের চিলে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর জোড়া। আর এই আমার লফটের কিছু আপডেট তোমাদের দেখালাম, এই শীতের আপডেট। আর আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দিও। কেউ কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুল করো না। তোমরা সবাই ভিডিও দেখছো কিন্তু লাইক সাবস্ক্রাইব করছো না, অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর আমার চ্যানেলের পাশে থেকো। এই কথা বলেই ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো।